দেখেন নিচে তো কাপড়, কাপড়ের উপরে ভাই কিছু নাই। আরে ভাই কি থাকবে, কাপড়ের উপরে রান্না করতেছি। দর্শক একটু কমেন্ট করে জানান আপনারা কি দেখতে পারতেছেন আপনারা। আজকে নাকি জাপানি চিন দিয়ে রান্না করব। 7 পিস সেট আছে এখানে, ভালো মানের সেটও কিন্তু এখানে আছে। সবচেয়ে বড় কুকিং সেট কিন্তু আজকে কুকিং সেট আছে আজকে এখানে। ওকে, নীলাশা প্রিয়া আছে আমাদের সাথে, ফার্স্ট কমেন্ট করেছে। এই দেখেন কত সুন্দর এখানে রান্নাটা হচ্ছে, দেখছেন? আচ্ছা দেখেন একেবারে ছেদ করতেছে এখানে। আবার এই যে এখানে কি রাখছেন, ফ্রাই প্যান রাখছেন? এখানে ফ্রাই প্যান রাখছি না? আচ্ছা, এমন এক আজব ফ্রাই প্যান নিয়ে আসছি ভাই। আচ্ছা, আজবের উপরে আজব, আজবের উপরে এই এখানে কি দেখছেন? দেখেন এই যে এটা আজব, আজবের উপরে আজব। ঠিক আছে, এটা কি? ডিম। এখানে একটা ফোঁটা তেল আছে? কোনো তেল তো নাই। এই যে টিস্যু না এটা ভাই? টিস্যু। অনেক বোকাস কাজ কামরা দেখাই, দেখেন। এই যে মুছা দিলাম। আচ্ছা, তেল আছে, একটু তেল নাই। এই যে টিস্যুটা ফালায় দিলাম। ওকে, এই যে ডিমটা তেল ছাড়াই বিসমিল্লাহ, এই দেখেন তেল ছাড়াই ফাটাই দিলেন। দেখছেন? দেখেন দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট